কি ভাই হাতে এত টাকা কেন ভাই? ভাই আমি যেমন বিজনেস করে লক্ষ টাকা কামাচ্ছি, চাইলে আপনারাও কিন্তু বিজনেস করে মনের সাহস রেখে কিন্তু এর একটা মেশিন নিয়ে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কি বলেন ভাই? হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে স্মার্ট কফি মেশিন। যাদের মুদির দোকান আছে, বিকাশের দোকান আছে, ফ্লেক্সিলোডের দোকান আছে, অথবা যে কোনো একটা স্টোর আছে, আপনারা লাভ খুঁজে পাচ্ছেন না, এর একটা মেশিন যদি আপনার পাশে রেখে আপনি একটা কফি মেকারের বিজনেস করেন, কফি বিক্রি করেন, চা বিক্রি করেন, দুধ চা, রং চা সবকিছু তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। ঠিক আছে, এটা দিয়ে চাইলে আপনারা লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একেবারে সহজেই, মাত্র অল্প পুঁজিতে হালাল বিজনেস ভাই। ঠিক আছে, অল্প পুঁজিতে হালাল বিজনেস করতে পারবো এই ডিসেন্ট ক্যাফের এই মেশিনটা দিয়ে। এটা দিয়ে যে এখানে দেখেন কফি লেখা আছে, এটা চাপ দিলে কফি পড়বে, এখানে টাচ করলে দুধ চা পড়বে, এখানে টাচ করলে রং চা পড়বে, এখানে টাচ করলে গরম পানিটাও কিন্তু আপনার এখানে পড়বে কিন্তু। ওরে ঠিক আছে দেখেন, আর এখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম, সম্পূর্ণ মেটাল মোডের মধ্যে হবে, আর এটা ব্র্যান্ডটা হবে ডিসেন্ট ক্যাপ। এটা আপনি যখন লাইট কারেন্টের লাইনটা দিবেন, এখানে কিন্তু সম্পূর্ণ এলইডি লাইট জ্বলবে কিন্তু আপনার এটা। ঠিক আছে, এবং ভিতর থেকে হচ্ছে আপনার 3টা চেম্বার দেওয়া থাকবে, একটা কফির জন্য, একটা দুধ চার জন্য, একটা রং চার জন্য, এবং এখানে 4টা লাইন আছে, একটা হচ্ছে গরম পানির জন্য এক্সট্রা হবে। ঠিক আছে, এবং এটা 100% কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা কিনা একটা রেডি কফি, রেডি চা মেশিন নিতে যাচ্ছেন, অবশ্যই এই মেশিনটা আপনারা এসে একবার হলেও দেখতে পারেন। ঠিক আছে, আর এটা নিতে হলে অনলাইনের মাধ্যমেও সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিব। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ, এবং ঢাকার মধ্যে হলে যায় একবারে আপনার লোকেশনে গিয়ে ফিটিং মিটিং করে দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনারা যদি চান খুব ভালো একটা বিজনেস করতে, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারবেন।